Core i7 এর গেমিং সেটআপ দিব একেবারে আপনি 70% ডিসকাউন্টে। ভাই 40,000 টাকার পিসি আপনি আজকে পারচেজ করতে পারবেন মাত্র 15,900 টাকা, যেটাতে Core i7 প্রসেসর থাকবে, H81 সিরিজের মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। পিসিটা ডেল অপটিপ্লেক্স সিরিজের খুবই পপুলার সিরিজের পিসি থাকবে, এবং মনিটরটা দেখেন ডেল ব্র্যান্ডের 17 ইঞ্চি মনিটর থাকবে। এবং এই সেটআপটা পারচেজ করলে গিফট হিসাবে পেয়ে যাবেন এই যে গেমিং কম্বো সেটআপটা, 8 জিবি গেমিং কম্বো সেটআপটা গিফট উইথ 30 days রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলা হোম ডেলিভারি অ্যাভেলেবল। পারচেজ করতে পারবেন মাত্র 15,900 টাকা।